ক্যামেরা অ্যাকশন যাও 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 আচ্ছা আচ্ছা এখন যাও না কেন ক্যামেরা নিয়ে দাঁড়াইছি বলে এখন ঝগড়া শেষ এ পাগল পাগল মারে তোমার মারে বাবা তুমি এত সুন্দরী কেন হ্যাঁ হিংসে হয় হিংসে হয় আমার মতো হতে চাও তাহলে বেশি বেশি ফ্যান লাভলি মাখো ফ্যান লাভলি মাখো বুঝছো আমার মতো হতে চাও ফ্যান লাভলি মাখো ওই দেখো আমরা একটু ভিডিও করব তোমরা ঝগড়া করো আমরা ক্যামেরা নিয়ে দাঁড়া আছি অনেক কষ্টে বৃষ্টি পড়ে মাথায় ছাতা নাই মাথায় ছাতা নাই আমাদের সাংবাদিক ক্যামেরা রেডি অ্যাকশন স্যার আপনি কিছু বলতে চান ওদিকে যাও আয়সা পড়বে ওর কাছে আবার এদিকে ও এমন ভয় দেয় নাচন কোদন দেয় ও ভয় দৌড় দেয় যা মজা লাগে না এগুলো কি হ্যাঁ এগুলো কি করছো হ্যাঁ তোমাদের যুদ্ধের জন্য কি আমি দায়ী হ্যাঁ আমি দায়ী এ রে বাবারে ইড়ি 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 উড়ি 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 হ্যাঁ কি হয়েছে ওয়াও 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 এই রিল্যাক্স মারে না গায়ে হাত তুলে না কিভাবে মারতে যায় হ্যাঁ তুই এত সুন্দর কিল্লিগা তুই এত সুন্দর সুন্দরী কিল্লিগা